ওয়াও গাইস, দেখো কত চমৎকার একটা বাস্কেট রয়েছে। আর এই বাস্কেট কিন্তু অরেঞ্জ কালারের টয় ভেহিকেল দ্বারা পরিপূর্ণ। সবগুলোকেই কিন্তু আমি একে একে ইন্ট্রোডিউস করে এই জায়গাটাতে লুকিয়ে ফেলবো। তো প্রথমেই আমি হাতে তুলে নিচ্ছি একটা কার ভেহিকেলকে। যদিও এর গায়ে ট্যাক্সির একটা স্টিকার রয়েছে, বাট এটা কিন্তু একটা রেসিং কার। এর স্পয়লারটাকে দেখো কত চমৎকারভাবে তৈরি করা হয়েছে একটা কার ভেহিকেল। তো এটাকে আমি জাস্ট এই দিকটাতে ফেলে দিলাম। আর এরপরে কিন্তু হাতে তুলে নিচ্ছি একটা বিগ সাইজের ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা কন্টেইনার ট্রাক, যা রয়েছে 8টি চাকা। এর সামনের দিকে রয়েছে আলাদা রঙের 4টি চাকা, আর পেছনের দিকে রয়েছে আলাদা রঙের আরও 4টি চাকা। দেখো গাইস, এখানে কিন্তু রয়েছে একটা নাম্বার প্লেটের স্টিকার। এক কথায় অসাধারণ এই ট্রাক ভেহিকেলটাকে আমি এই দিকটাতে ফেলে আমার এই বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি এই দিকটাতে। আর এখানে কিন্তু লুকিয়ে ফেলবো পরবর্তী কিছু ভেহিকেল। তো এবারও কিন্তু আমি হাতে তুলে নিয়েছি একটা ট্রাক ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা কন্টেইনার ট্রাক, যার গায়ে রয়েছে মোটু পাতলুর বেশ কিছু স্টিকার। এর চাকাগুলোকে দেখো একেবারে পুরনো হয়ে গিয়েছে। আর এই ভেহিকেলটাকে আমি ফেলে দিচ্ছি এই দিকটাতে। এরপরে কিন্তু হাতে তুলে নিচ্ছি একটা ট্রেন ভেহিকেলের সামনের দিকের পার্টকে। আর এটা হচ্ছে একটা টয় ট্রেন ইঞ্জিনের সামনের দিকের পার্ট। এটা কিন্তু অরেঞ্জ এবং ইয়েলো কালারের কম্বিনেশনে গড়া একটা ট্রেন ভেহিকেলের সামনের দিকের পার্ট। তো এটাকে রাখবো, দেন কিন্তু বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি এই দিকটাতে। আর এখানে কিন্তু লুকিয়ে ফেলবো একটা দেশি টয় ভেহিকেলকে। আর গাইস, এটা হচ্ছে একটা পায়ে চালিত রিক্সা, যার গা থেকে অলরেডি অনেকগুলো স্টিকার উঠে গিয়েছে। একেবারে সস্তা মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা টয় রিক্সাকে আমি এই দিকটাতে লুকিয়ে ফেললাম। আর এবার কিন্তু আমি এই বাস্কেট থেকে হাতে তুলে নিচ্ছি একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাককে। এটা কিন্তু একটা মিলিটারি ভেহিকেল, যা রয়েছে 6 চাকা, হোয়াইট এবং অরেঞ্জ কম্বিনেশনে গড়া একটা রিয়েলিস্টিক টয় ট্যাঙ্ক ট্রাক। তো এটাকেও আমি এখানে ফেলে এবার কিন্তু এই দিকটাতে লুকিয়ে ফেলবো আমার পরবর্তী কিছু ভেহিকেল। আর এই জন্য হাতে তুলে নিয়েছি বেশ ফানি শেপের একটা ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা সিমেন্ট মিক্সার ট্রাক, খুবই চমৎকার আর হেভি ওয়েটের ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা ভেহিকেল। তো এটাকে এখানে রাখলাম, দেন কিন্তু হাতে তুলে নিয়েছি একটা ওয়ার্ল্ড ওয়াইড পপুলার একটা ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা লাইটেনিং ম্যাকুইন কার, যার গা থেকে কিন্তু অনেকগুলো স্টিকার অলরেডি উঠে গিয়েছে। বেশ পুরনো আর ভাঙাচুরো একটা ভেহিকেল, একটা লাইটেনিং ম্যাকুইন কারকে রেখে এবার কিন্তু আমি এখানে চলে আসলাম। আর এখানে কিন্তু লুকিয়ে ফেলবো একটা সাকিব কাভার্ড ভ্যানকে, বেশ কয়েকটা কালার কম্বিনেশনে গড়া একটা রিয়েলিস্টিক টয় ট্রাক। আর এর গায়ে কিন্তু রয়েছে অনেকগুলো স্টিকার, বেশ চমৎকার কালার কম্বিনেশন। এর লুকিং গ্লাসগুলোকে দেখো, আসলে এই ভেহিকেলটাকে দেখে বোঝার উপায় নেই এটি আসলে একটা টয় ভেহিকেল। তো এটাকে জাস্ট এখানে ফেলে এবার কিন্তু হাতে তুলে নিচ্ছি একটা এয়ার ভেহিকেলকে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা এয়ার অ্যাম্বুলেন্স, একটা টয় হেলিকপ্টার, যেটা কিন্তু একটা হোয়াইট এবং অরেঞ্জ কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা এয়ার ভেহিকেল। তো এটাকে এখানে ফেলে আমি কিন্তু এবার এই বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি এই কর্নারে। আর এখানে কিন্তু আমি লুকিয়ে ফেলবো একটা সিটি ভেহিকেলকে, যার গায়ে রয়েছে বেন্টেনের বেশ কিছু স্টিকার। পুরোপুরি অরেঞ্জ কালারের এই ডাবল ডেকার বাসটাকে আমি এখানে ফেলে এবার কিন্তু হাতে তুলে নিচ্ছি একটা বাইসাইকেলকে। আর বন্ধুরা, এটা কিন্তু একটা শিবা টয় বাইসাইকেল। আর এটা কিন্তু গ্রিন, হোয়াইট এবং অরেঞ্জ কম্বিনেশনে গড়া। এর চাকাগুলো কিন্তু বিশাল সাইজের। আর এখানে কিন্তু রয়েছে মিনি সাইজের 2টা চাকা, রয়েছে প্যাডেল, এখানে রয়েছে একটা সিট। তো এটাকে এখানে ফেলবো, দেন কিন্তু বাকি ভেহিকেলগুলোকে নিয়ে চলে আসলাম এই দিকটাতে। আর এখানে কিন্তু প্রথমেই আমি হাতে তুলে নিচ্ছি একটা রেসিং বাইককে, যার গায়ে রয়েছে অনেকগুলো স্টিকার। একটা টপ রেসিং বাইক, পুরোপুরি রিয়েলিস্টিক একটা রেসিং বাইকের আদলে গড়া চমৎকার একটা টয় বাইক। তো এটাকে জাস্ট এখানে ফেলে দিলাম। আর এবার কিন্তু হাতে তুলে নিচ্ছি আরও একটা ট্যাঙ্ক ট্রাককে। আর এটা কিন্তু মজবুত ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি করা টয় ট্যাঙ্ক ট্রাক, খুবই পাওয়ারফুল একটা টয় মেশিন। তো এটাকে এখানে ফেলবো, দেন কিন্তু এখানে লুকিয়ে ফেলবো আমার একটা ফ্যাক্টরি ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা ফকলিফট, পুরোপুরি রিয়েলিস্টিক একটা ফকলিফটের আদলে গড়া চমৎকার একটা টয় মেশিন। আর এর গায়ে দেখো কত চমৎকারভাবে বেশ কিছু লেখা প্রিন্ট করা রয়েছে। তো এটাকে এখানে ফেলে এবার কিন্তু বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি এই দিকটাতে। আর এখানে কিন্তু প্রথমে আমি লুকিয়ে ফেলবো একটা ক্লাসিক্যাল মডেলের ন্যানো কারকে, পুরোপুরি অরেঞ্জ কালারের 4 চাকার একটা ক্লাসিক্যাল মডেলের ন্যানো কার। তো এটাকে আমি এখানে ফেলে দিলাম। আর এবার কিন্তু হাতে তুলে নিচ্ছি আরও একটা বাইসাইকেল ভেহিকেলকে, একেবারে হালকা ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা টয় বাইসাইকেল। এর সামনের দিকে রয়েছে একটা ঝুড়ি, আর পেছনের দিকে আর সব মিলিয়ে রয়েছে 4টা চাকা,
এক কথায় অসাধারণ ইমপ্রেসিভ লুকের একটা বাইসাইকেলকে আমি এই দিকটাতে ফেলে এবার কিন্তু বাস্কেট থেকে হাতে তুলে নিচ্ছি একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা সিমেন্ট মিক্সার ট্রাক, বেশ রিয়েলিস্টিক একটা সিমেন্ট মিক্সার ট্রাককে আমি এই দিকটাতে ফেলে দিলাম। আর এবার কিন্তু হাতে তুলে নিচ্ছি আজকে শেষ একটা ভেহিকেলকে। আর এটা কিন্তু একটা ফাইটার জেট, একটা MiG-29 যুদ্ধ বিমান। তো এটাকে আমি এখানে ফেলবো। আর গাইস এরই সাথে সাথে কিন্তু আমার বাস্কেটটা একেবারে খালি হয়ে গিয়েছে, তো এটাকেও আমি ফেলে দিচ্ছি। সো গাইস এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।